আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ফ্রেন্ডস রেফ্রিজারেশনের পক্ষ থেকে আজ আরো একটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে ফ্রিজের চেম্বার কিভাবে বানাবেন। তো ভিডিওটা শুরু করার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো রেফ্রিজারেটরের চেম্বার কিভাবে বানানো হয়। তো রেফ্রিজারেটর যে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে কন্ডেন্সার আর একটা হচ্ছে চেম্বার। তো এই যে এই একটা রেফ্রিজারেটর, এই ফ্রিজটা সমস্যা হচ্ছে যে চেম্বারটা লিকেজ হয়ে গেছে। তো চেম্বারটা কোথায় থাকে এটা আপনারা সাধারণত জানেন, যে ফ্রিজের ডিপ সাইডটা থেকে চেম্বারটা থাকে, মাঝে মধ্যে নর্মালও চেম্বারটা থাকে। তো এই চেম্বারটা যদি কোনোভাবে লিকেজ হয়ে যায় সেক্ষেত্রে এটাকে রিফায়ারিং করা সো টাফ, ভেরি টাফ। কোনোভাবে এটাকে আসলে রিফায়ারিং করা যায় না। কারণ কথা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা শীটের ভিতরে থাকে আপনার লেয়ারটা, চেম্বারের পাইপটা, দেন থাকে ককশিটের পরে আপনার চেম্বারটা থাকে। এখন এই চেম্বারটার এই পার্ট টু পার্ট খুলে যদি আপনি দেখতে পাচ্ছেন, আমরা এই যে এটার ককশিটটা খুলেই দেখছিলাম যে চেম্বারটার কানেকশনটা কি কোনো দিক থেকে লিকেজ পাই কিনা। আসলে এই ককশিটটা যদি পুরো খুলে পেলে তাহলে শেষ, এটা মানে যে ফ্রিজের কিছুই থাকে না। তো সেক্ষেত্রে আমরা করি কি, একটা চেম্বার এক্সট্রা আলাদাভাবে একটা চেম্বারটা তৈরি করে দেন চেম্বার আর এক্সট্রা একটা কন্ডেন্সার ফিটিং করে ওয়াশ করে দেন গ্যাস রিফিল করি। তো আজকে দেখাবো আসলে চেম্বারটা কিভাবে বানাবে। তো চেম্বারটা বানানোর জন্য প্রথম অবস্থা আপনার ফ্রিজের যে ডিপটা আছে, এই ডিপটার আমরা কয়েকভাবে চেম্বার বানানো যায়। একটা হচ্ছে আপনার বক্স চেম্বার, আর একটা ইউ সিস্টেম, আপনি আপনার মতো করে চেম্বার তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আমাদের এই যে ফ্রিজটা, আমরা এটা একটা বক্স চেম্বার বানাবো। সেক্ষেত্রে আপনি মেজারমেন্ট দিয়ে ফ্রিজের যে ডিপের যে সাইজটা, এই সাইজটা অ্যাকুরেট একটা মেজারমেন্ট নেবেন। তো প্রথম অবস্থায় টেপ দিয়ে এটা হাইট এবং লেন্থটা আপনার মেজারমেন্ট করতে হবে, কতটুকু আসছে মেজারমেন্ট করে এটা লিখে নিতে হবে। দেন আপনার কিছুতে নোট করে নিলেই হবে। তো যখন মাপ নিবেন তখন অবশ্যই এই যে বুঝতেই পারবেন, চেম্বারে যে মাপটা নেবেন, এই ডোরের এই সাইডটা কখনো মাপ হবে না। চেম্বারের মাপটা নেওয়ার সময় ডোরের পাশ থেকে এই যে জায়গা থেকে মেজারমেন্ট টেপটা ধরবেন, দেন আপনার এই পাশ পর্যন্ত মেজারমেন্টটা করবেন। তো আমরা আসলে এটা কতটুকু মেজারমেন্ট করা শেষ আমরা লিখে নিয়েছি। তো চেম্বার বানানোর যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার 1/4 কপার টিউব, দেন লাগবে ক্যাপিলারি টিউব, এটা 34 নম্বর ক্যাপিলারি, দেন লাগবে একটা মেজারমেন্ট টেপ, একটা মার্কার পেন, একটা শীট কাটার এন্ড শীট লাগবে। তো আমাদের অলরেডি যে চেম্বার বানানোর জন্য যে বক্সটা, প্রথমত একটা বক্স তৈরি করব। তো বক্স তৈরি করার জন্য এই যে শীটের আমাদের যে মেজারমেন্টটা, আমরা অলরেডি মেজারমেন্টটা নিয়ে নিছি। এখন মেজারমেন্টটা দিয়ে আমরা শীটগুলো কাটবো বক্সটা বানানোর জন্য।
ধন্যবাদ।